কম্পিউটার বা পিসি যেটা আধুনিক সময়ে বহু কাজে ব্যবহার হচ্ছে। এই ভিডিওতে লো প্রাইস পিসি বিল্ড করব 15,000 টাকার মধ্যে। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন এন্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এন্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন পরবর্তী আপডেটটি মিস না হয়ে যায়। এনজয় করুন পুরো ভিডিওটি। আপনি নিশ্চয়ই একটি লো বাজেটের কম্পিউটার কেনার কথা ভাবছেন। কলকাতায় ই মল অথবা মেট্রো গলিতে গেলে 15 থেকে 20,000 টাকার মধ্যে নিউ কম্পিউটার পেয়ে যাবেন। বর্তমানে একটি ভালো স্মার্টফোনের দাম 20,000 টাকা। এই বাজেটে কম্পিউটার কিনতে গেলে ভাবনা চিন্তা করে কাজ করতে হয়। বেশি ভাবনা চিন্তার দরকার নেই। আমি দুইটি কম্পিউটারের ভ্যালুয়েশন ও কার্যক্রম ভার্সেস করছি। আশা করি আপনি কম্পিউটার সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা এই ভিডিওতে পাবেন। ফ্লিপকার্ট থেকে দুইটি কম্পিউটার সিলেক্ট করেছি। একটা 12,611 টাকা এবং অন্যটা 20,999 টাকা। কম বেশি 10,000 টাকার পার্থক্য আছে দুইটি কম্পিউটারের মধ্যে। 12,611 টাকার কম্পিউটারের হাইলাইট উইন্ডোজ 10 প্রো। এটা খুব ভালো একটি সফটওয়্যার যেটা বর্তমানে বেশি ব্যবহার হচ্ছে। ইন্টেল ক্যালারন ডুয়েল কোর প্রসেসর, হার্ড ডিস্ক ক্যাপাসিটি 320 জিবি, র্যাম 4 জিবি DDR3, 15 ইঞ্চি ডিসপ্লে। মোটের ওপর একটি ভালো কম্বো। 20,999 টাকার কম্পিউটারের হাইলাইট উইন্ডোজ 10 প্রো কারেন্ট সফটওয়্যার, ইন্টেল কোর i5 প্রসেসর, হার্ড ডিস্ক ক্যাপাসিটি 500 জিবি, র্যাম 8 জিবি DDR3, SSD 128 জিবি, 19 ইঞ্চি ডিসপ্লে, 2 জিবি গ্রাফিক্স কার্ড। ফ্রি ফায়ার, জিটিআর ইত্যাদি গেম প্লে করা যাবে। এই বাজেটের মধ্যে এটি একটি সেরা ডিল হতে পারে। এছাড়া এর সঙ্গে মাউস, কিবোর্ড, ওয়াইফাই, ওয়েবক্যাম ইত্যাদি অ্যাক্সেসরিজ থাকবে। যাদের বাজেট অল্প, বাড়িতে কম্পিউটার শেখার উদ্দেশ্যে কিনতে চান, আপনি প্রথম কম্পিউটারটিতে 128 জিবি SSD লাগিয়ে স্বচ্ছন্দে ব্যবহার করতে পারেন। দাম 12,611 টাকা আর 128 জিবি SSD 500 টাকা। মোট 13,000 টাকায় এই কম্পিউটার আপনি বাড়িতে ইউজ করতে পারবেন। ওকে, যাদের বাজেট একটু বেশি এবং পিসিতে গেম প্লে করতে চান, যেমন ফ্রি ফায়ার, জিটিআর বা বিভিন্ন বড় বড় সফটওয়্যার রান করবেন, তার জন্য দ্বিতীয় কম্পিউটারটি ভালো হবে। এখানে বলি, প্রথম কম্পিউটারটির সমস্ত কাজ দ্বিতীয় কম্পিউটারটিতে করতে পারবেন, কিন্তু দ্বিতীয় কম্পিউটারের সমস্ত কাজ প্রথম কম্পিউটারটিতে করতে পারবেন না। যেমন গেম প্লে। গেম খেলার জন্য গ্রাফিক্স কার্ড লাগবে, যেটা প্রথম কম্পিউটারে নেই। আপনি যে কোনো স্থান থেকে কম্পিউটার কেনেন, ফ্লিপকার্ট, অ্যামাজন অথবা অফলাইনে, আপনার কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। যেমন মাদারবোর্ড, যেটা কম্পিউটারের মা, এটা ভালো হওয়া চাই। র্যাম 4 জিবি থেকে 8 জিবি হতে হবে। SSD 128 জিবি থেকে 500 জিবি হতে হবে। প্রসেসর ইন্টেল হলে i5, i6 অথবা i7 হতে হবে। আর গ্রাফিক্স কার্ড 2 জিবি হতে হবে। তাহলে আপনি কম্পিউটারটি ব্যবহার করতে পারবেন। ওকে, কথায় আছে না, কিনলে ঠোকা না কিনলে বোকা। আপনি কিনলে ঠকবেন, না কিনলে বোকা বনে থাকবেন, যেটা আরো খারাপ। তাই কিনে ঠকুন শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, টেক কেয়ার।